আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা বিড়ালের বাচ্চা নিয়ে আসছে আন্টি হাটে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলার আইস গুলা ব্লু না? ব্লু আইস, হ্যাঁ। ব্লু আইসের দুইটা পার্সিয়ান ক্যাট। যারা এই ক্যাটগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আন্টির সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো আন্টি আপনার ফোন নাম্বারটা বলে দেন। 019189237000। আর লোকেশনটা? মিরপুর 7। মিরপুর 7। চাইলে তো আরো দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বাসায় আরো আছে? বাসায় আছে আরো। দর্শক যে বাসায় আপনার অর্ডার আছে। অর্ডার আছে না? অর্ডার আছে, হ্যাঁ। তো চাইলে আন্টির নাম্বারে ফোন করে আপনারা বাসায় গিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।